এটা আমার সেকেন্ড চ্যানেল, মোটো ব্লগ চ্যানেল। তো সবাই ভালো আছেন। আজকে আনবক্সিং করতে হচ্ছে কিছু স্টিকার। তাহলে আসুন তাহলে স্টিকারগুলো দেখি। সেগুলো অর্ডার করছি আসলে অনলাইন একটা পেজ থেকে। সেটার নাম হচ্ছে আপনারা দেখতেছেন টিএস বাইক স্টিকার্স। এখন তাহলে স্টিকারগুলো দেখা যাবে। ভাইয়া রাখি একটা কার্ড দিল। আমার নাম হচ্ছে তানভীর আহমেদ, ওনার উনি। ওদের ঠিকানাগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিবেন। একটা স্টিকার দিল ভাইয়া, সুন্দর। থ্যাংক ইউ টিএস বাইক স্টিকার্স। ভাইয়া আরও অনেক কিছু করে থাকে, দেখেন টি শার্ট পেন্টিং আমাদের সব কিছুই করে থাকে। অনেক কিছু করে থাকে। তারপরে আপনাদেরও ভালো লাগবে। যদি কেউ ইচ্ছুক হন তাহলে ওদের পেজের সাথে কথা বলে দেখতে পারেন। আমার মেন টার্গেট ছিল এইগুলোর উপর, কাস্টম স্টিকারগুলোর উপর। দেখেন আমি এগুলো অর্ডার করছিলাম। মেন জিনিস হচ্ছে আমার এগুলো চারটা। এটা হয়তো ভাই আমাকে গিফট হিসাবে দিয়েছে, থ্যাংক ইউ দেওয়ার জন্য। আসলে বাইরে খুব নয়েজ হচ্ছে, আমি দুঃখিত। এগুলোই আমি অর্ডার করেছিলাম, ফ্রি পেয়ে ভালোই লাগতেছে। আর এগুলো অর্ডার করছিলাম, দেখেন তাহলে আপনাদেরকে দেখাই। তো এগুলো কিন্তু একদম স্টিকার এমন একটা জিনিস, অনেক সুন্দর। যাই হোক না কেন, এগুলো দেখে আগে ফ্রি পেয়ে ভালোই লাগতেছে। আর এগুলো অর্ডার করছিলাম, দেখেন তাহলে আপনাদেরকে দেখাই। তো এগুলো কিন্তু একদম স্টিকার এমন একটা জিনিস, অনেক সুন্দর। যাই হোক না কেন, এগুলো দেখে আগে এগুলোই অর্ডার করছি। বিশেষ করে আমাদের যখনই আমরা রাইডে যাই, যেখানে হয়তো আমাদের কিন্তু সব স্টিকার থেকে স্টিকারটা বেশি প্রয়োজন। কারণ আপনার ব্লাড গ্রুপটাই খুঁজে জানুক বা না জানুক, আপনার পিলিয়নও না জানতে পারে আপনার ব্লাড গ্রুপকে। আমরা সবসময় ব্যবহার করতে চাই এই স্টিকারটা, কারণ এটা আমাদের বিভিন্ন ধরনের অনলাইনে করে ভ্যাকসিন হয়েছে, তাই সেখানে আমার হঠাৎ ব্লাডও রাখতে পারে। তো ব্লাড আপনার ও পজিটিভ নাকি কী পজিটিভ, এটা থেকে প্রয়োজন না, এই স্টিকারটা ইউজ করবেন। আপনাদের অ্যাজির বিষয়, আপনাদের খুশি, এখানে আমার কোনো নেই। আমি যেটা মনে করছি সেটা আপনাদেরকে জানাবো, এটাতে বুঝতেন আমি সেটিংয়ে বলা। এগুলো বলতে এগুলো নেওয়া আর কি, এটাই অবশ্যই বাইকারদের অবশ্যই রেসপেক্ট করতে হবে। বাইকার মানে আবার ড্রাইভার, এটা মাথায় রাখবেন।